বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা নতুন ভিডিও। আজকে একটা ছোট সেটআপ নিয়ে বুকিংয়ে এসেছি। কত ওয়াট টপ, কত ওয়াট ব্যাস ব্যবহার করছি এবং কিসের অ্যাম্প্লিফায়ার ব্যবহার করছি সব দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, এরকম নতুন নতুন ডিজে এবং লাইভ রিলেটেড ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের গাড়ি থেকে এক এক করে মাল আনলোড হচ্ছে এবং ছেলেগুলো এক এক করে নিয়ে যাচ্ছে। আর আমাদের গ্রামেগঞ্জে এরকমই অনেক জায়গায় মাল অনেক দূর হাতে করে নিয়ে যেতে হয়, সব জায়গায় গাড়ি ঢোকে না। আর যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা হয়তো জানোই যে এই টপগুলো আমি নতুন ফিট করেছি আওয়াজের 200 ওয়াট স্পিকার দিয়ে। আর টপ দুটোতে কত খরচা হয়েছে সব বলেছি। তো যারা যারা আগের ভিডিওটা দেখো নাই, এই ভিডিওটা দেখার পরে আগের ভিডিওটা দরকার পড়লে দেখো। বন্ধুরা, এক এক করে টপগুলো আসতেছে এবং আরও দুটো টপ আসার বাকি আছে। তো ফাইনাল লুকটা দেখার পর তোমরা কমেন্ট করে জানাও যে সেটআপটা কেমন লাগতেছে। সেটআপ সাজানো কমপ্লিট, এখন অ্যাম্প্লিফায়ারের কানেকশন করার পালা। বন্ধুরা, আমাদের কানেকশন হয়ে গেছে। ব্যাসে আমরা ব্যবহার করছি সুইটনের 1000 ওয়াট এবং টপে ব্যবহার করছি দুটা আওয়াজের 200 ওয়াট, মানে 400 ওয়াট একটা টপ। এবং সাইডের টপগুলোতে সুইটনের 400 প্লাস 400 প্লাস 80 ওয়াটের এইচএফ। আর মেশিন ব্যবহার করছি এসএলভির BL7 এবং স্ট্রেঞ্জারের 701। আর মিক্সার ব্যবহার করছি এসএলভির 12 চ্যানেল মিক্সার। কানেকশনটা তোমরা দেখে নাও। টপগুলো আমরা 2 ohmসে রান করছি এসএলভির BL7-এ, আর ব্যাসগুলো আমরা রান করছি স্ট্রেঞ্জারের 701-এ। এসএলভির BL7-এ এক সাইডে দুটো টপ রান হচ্ছে এবং এক সাইডে দুটো টপ। এবং এই পুরো সেটআপটা চালানোর জন্য আমরা একটা 3 কেবির স্টেবিলাইজার ব্যবহার করছি। বন্ধুরা, এখন সাউন্ড টেস্টিং টাইম এবং সাউন্ডটা শুনে জানিও কেমন বাজছে।